স্টিচিং এন্টার কম্পোজিশন করবা মানে আমি জানতে শুরু করুন এটা হচ্ছে হোম পজিশন জানতে শুরু করুন বুঝলাম আচ্ছা এটা হোম পজিশন করলা হোম পজিশন করে ইন্টার দিলা ইন্টার দেওয়ার পরে সেলাইটা কি হবে ওই সেলাই করে দিবা এম এ থেকে করবো রাউন্ড হলে পরে এদিকে রাউন্ড দেবা ঠিক আছে এম এ করো হ্যাঁ এম এ করলে ইন্টার দিলা ইন্টার দেওয়ার পর প্রোগ্রাম শুরু এই যে প্রোগ্রাম করতেছে ঠিক আছে এই যে একবার দিয়েছো দুইবার দিলে দেখো লেখা উঠছে এই যে এখানে ইয়ে উঠছে হ্যাঁ আবার